এর আগে যে নিবেদনটা এই মাত্র করলাম, এটা আমরা যারা গান বাজনা করি এটা খেটে খাওয়া মানুষের জীবনের জায়গায় গান বলে থাকি, যার রূপকার এবং সুরকার আজ আর আমাদের মাঝখানে নেই। সুরের জাদুকর প্রয়াত শ্রী সলিল চৌধুরী মহাশয়, এবারে নিবেদনটাও সলিল বাবুরই। এটা মানে হিন্দি ভার্সন করেও গাওয়ানো হয়েছিল, এটি ছায়াছবিতে প্রয়োগ করা হয়েছিল, আনন্দ বলে একটি ছায়াছবি হয়েছিল, রাজেশ খান্না সম্ভবত ছিলেন বোধ হয়, মুকেশ সাহেব গানটা গেয়েছিলেন, ওই হিন্দিটা যেটা হেমন্তবাবু গিয়েছিলেন বাংলাটা, তাই বাংলাটা প্রয়াসটা চলেছি এবং চেষ্টা করব যদি এবার স্মরণ করিয়ে দিতে পারি যে মুকেশ সাহেব এটাকে কীভাবে হিন্দিতে এটা উপস্থাপনা করার চেষ্টা করেছিলেন। এটা মানে সলিলবাবুকে তো ব্যাখ্যা করার মতো যোগ্যতা আমার কেন কারণই নেই, তার সঙ্গে হেমন্তবাবু বলে গিয়েছিলেন সলিল ইজ দি মিউজিক ডিরেক্টর ফর দি মিউজিক ডিরেক্টর, তা এর থেকে বড় কমপ্লিমেন্ট আর আমি জানি না, গান বাজনা জগতে অনেকে এখানে উপস্থিত, এর থেকে আর বেশি কিছু বলা যায় কি না কোনো শিল্পী সত্তা সম্বন্ধে। জবাব কিছুই তা দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা আমার প্রশ্ন করে নীলভুবতারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তা দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা আমার প্রশ্ন করে নীলভুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল, নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিশে, একদিন সে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা, আমার প্রশ্ন করে নীল রূপ তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। আমি পথ খুঁজি না তো পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বোঝে, আমার চতুর্পাশে সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত গতিহীন ধারা, গতিহীন ধারা, কহিঁ দূর জব দিন ঢল যায়, সাজ কি দুলহন বদন চুড়াই, চুপ কেসে আয়ে মেরে খেয়ালো ये आगन में कोई सपनों की दीप जलाए, दीप जलाए, आमार प्रश्न करे नील भुतारा, कत काल आमी रबो दिशाहारा, रबो दिशाहारा। जवाब किसी ता दीते पारी नाई, शुधु পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা আমার প্রশ্ন করে নীল ভুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা, রব দিশাহারা, রব দিশাহারা, রব দিশাহারা।
রবুধিসারা দিলীপ এখনো তো মানে